দেশি বিদেশি পাখির কলকাকলিতে মুখরিত নড়াইলের নড়াগাতি উপজেলার পানিপাড়া এলাকার অরুণিমা রিসোর্ট সহ আশেপাশের গ্রামগুলো। প্রতিদিনই এসব পাখি দেখতে ভিড় করেন হাজার হাজার পর্যটক। স্থানীয়রা জানান, এক যুগেরও বেশি সময় ধরে এই অঞ্চলের পাখিদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে বিদেশি পাখিরা। সকালে হাজার হাজার পাখি অরুণিমা ছেড়ে গেলেও সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে আবার ফিরে আসে। পাখিদের কলকাকলিতে মুখর হয়ে ওঠে পুরো এলাকায়। ফুল পাখি, এখানে অনেক পাখিদের কলরব, এবং এখানে যে লেকে যে ফুলগুলা ফুটে আছে, ফুলগুলা দেখে আসলে অনেক ভালো লাগছে। অরুণিমার প্রায় 52 একর এলাকা যেন পাখির অভয়ারণ্য। সাতক্ষীরা থেকে আসা জলিল নামের এক পর্যটক বলেন, প্রকৃতির মাঝে আনন্দ উপভোগের অন্যতম স্থান হচ্ছে অরুণিমা। প্রকৃতির সব সৌন্দর্যই এখানে আছে। যে পাখি দর্শন, বার্ডস ওয়াচিং এর পরে ফিশিং এর পরে আপনি এখানে ন্যাচার যে সমস্ত ফুল ইত্যাদি দেখছেন, চতুর্দিকে পানি, ওই লেকের চতুর্দিকে পাখি। এই পাখি গত প্রায় 10-12 বছর ধরে এখানে আসা শুরু করছে। ক্রমাগত আস্তে আস্তে মিলিয়নস অফ বার্ডস এখানে অলরেডি এসে গেছে। আর এই পাখি দেখার জন্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে লোক আসছে।